শর্ত দিয়ে যেমন প্রেম হয় না, তেমনি শর্ত দিয়ে ছোঁয়া যায় না বন্ধুত্বের সীমানা। তুমি আমার, অথবা আমি তোমার বন্ধু ছিলাম, আছি, অথবা থাকবো কি না, এই সমীকরণ কিছুতেই মিলছে না। অক্ষরের পর অক্ষর মিলে যেমন শব্দ তৈরি হয়, তেমনি শব্দে শব্দে মিলনের ফলে গর্ভবতী হয় ডায়েরির পাতা। আর তাতে তোমার ভাবনাগুলো মিশে গিয়ে প্রসব করে এক একটি কবিতা। আর তাই তো তুমি কবিতার জননী। অথচ তুমি নিজেকে ঘাসফুল ভাবতে ভালোবাসো। ভাবতে পারো, তাতে আমার আপত্তি থাকার কথা নয়, কিন্তু আমার ঘোর আপত্তি তুমি ঘাসফুলকে অবজ্ঞার চোখে দেখো বলে। তোমার এমন ভাবনা আমাকে ছোট করে দেয়, আমার ধারণা পাল্টে দেয় তোমার প্রতি। আমি গুটিসুটি মেরে চুপ হয়ে যাই ভোরের স্নান সারা কাকের মতন। তুমি জানো ঘাসফুল কি? জানলে ওভাবে অবজ্ঞার চোখে তাকাতে না। আমি ঘাসফুলকে ভালোবাসি ভীষণভাবে। তার কারণ আমি ঘাসফুলের নীরবতা দেখেছি, আর দেখেছি তার গায়ে সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো পবিত্রতা। রোজকার ঘামে ভেজা ক্লান্ত শরীর, শকুনের রাডার চোখ আর হায়নার হিংস্র নখ যখনই আমায় তাড়া করে বেড়ায়, আমি মুখ লুকাই বুনো ঘাস ফুলে।